শ্রী শ্রী সরস্বতী দেবীর পাঁচালীয় ব্রত কথা স্তোত্রম। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প পশোভিতা শ্বেতাম্বরাধরা নিত্যা শ্বেতগন্ধোন্মূলেপনা শ্বেতস্খ সূত্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্वैर्चिता शूरदानवै पूजिता मुनिभिः सर्वे ऋषिभिः प्रीयते सदा स्तोत्रेणानेन त्वां देवी जगद्धात्री सरस्वतीं ये स्मरन्ति त्रिसन्ध्यायां सर्वं विद्यां लभन्ति ते। पांचाली प्रणाम करिनु सरस्वतीर चरणे যার পূজা করিয়েছিল দেবাসুরগণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞান, তার জন্ম বিবরণ শুনো মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে। পাঁচালী প্রণাম করিনু সরস্বতীর চরণে, যার পূজা করেছিল দেবাসুরগণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনে মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারি রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারি বেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লে পক্ষে পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্ব দিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রী পঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবী পূজি তারপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো মতিমান, ক্ষীর ছানা মিষ্টান্নাদি করিবে প্রদান। শ্বেত পদ্ম কিংবা তারে শ্বেত পুষ্প দিবে, নব বস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্প মাল্য তারে করিবে অর্পণ। নানাবিধ ফল মূল সাজাই যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা। কোটি চন্দ্র প্রভাতিনী করেন ধারণ, শ্বেত বস্ত্র পরিধানে শ্বেত পদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকর, অর্চনা করেন তারে হয়ে একত্র। অসুর দানব আর যত নরগণ, ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওম ঐং সরস্বত্যৈ নমো নমঃ, এই মন্ত্র অষ্টাক্ষর, ভক্তি ভরে সাধ্য মত জপ নিরন্তর। এই মন্ত্র যেইজন জপে ভক্তি ভরে, দেবী বর পুত্র হয় জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথী তীরে, নারায়ণ দিয়াছিল বাল্মীকি শিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এই মন্ত্র দেন দেব পদ্মাসন, জরৎকারু আস্তিকে করেন অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল,
দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলি আশার যদি বাক্য নাহি স্ফুরে। মনুষ্য হইয়া যে বা না পূজে তাহারি, সপ্ত জন্ম মূর্খ হয়ে থাকে এ সংসারে। বোবা হয়ে যে জনার পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিনে কাটে নাহি সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তি ভরে নির্মল লইবে। দেবীর বন্দনা। নমো নমঃ ভগবতী দেবী বীণা পাণি, শ্বেত পদ্মাসনা মাতা মরাল বাহিনী। জ্ঞানদাত্রী বিদ্যাদাত্রী দেবী শ্বেতম্বরা, সর্বাল শুল্কা সরস্বতী শ্বেত অক্ষধরা। গলদেশে শুভে মাগো মুকুতার হার, সর্বজ্ঞানময়ী মাতা সর্বদেবী সার। পরমা প্রকৃতি তুমি জানি সর্বজনে, বার বার নমি তব যুগল চরণে। অজ্ঞান অধম আমি অতি দুরাচার, কৃপা করি দূর কর অজ্ঞান আধার। পূজা মন্ত্র নাহি জানি নাহি উপচার, সদা পাপী রত মাগো অতি দুরাচার। অজ্ঞানের আধারেতে সদা মগ্ন আমি, অধম সন্তানে মাগো রক্ষা কর তুমি। তোমার অপার লীলা কে পারে বর্ণিতে, দেব ঋষি মুনি যারে না পারে জানিতে। তুমি না রক্ষিলে মাগো এ অধম জনে, শুদ্ধা ভক্তি জ্ঞান মাগো লোভিব কেমনে। শুনিয়াছি লোক মুখে শাস্ত্রের বচন, কুপুত্র হলেও মাতা করে যতন। এই আশা মনে লয়ে দিন শক্তি পদ, তোমার চরণ চিন্তা করে অবিরত। দেবীর আবাহন গীত। এসো মাগো বাগবাণী জানাই প্রণাম, বৈকুণ্ঠ ত্যাজিয়া মাগো এসো মুক্ত ধাম। অজ্ঞানের অন্ধকার দূর করিবারে, এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। জ্ঞানহীন সবে মাগো সত্য নাহি জানে, রক্ষা করো মাগো তুমি আপন সন্তানে। অজ্ঞানতা মোহ পাশে সবে বাধারয়, নিত্য ছাড়ি অনিত্যের পথে সবে ধায়। অতিদিনহীন মাগো জানাই ভকতি, নিজ গুণে কৃপা কর দেবী সরস্বতী। দিনহীন শক্তি পদ কিছু নাহি জানি, কৃপা করি রেখো মাগো তব শ্রীচরণে। আরতি কিবা শোভা দেবীর আরতি ডালি, ভক্তগণ সবে মিলি দেব করতালি। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। শ্বেত বরণী মাগো তুমি যে অনন্যা, পরমা প্রকৃতি তুমি ভুবন মান্না। মহানন্দে কিবা নাচে কেহ জয় দেয়, কেহ বা আনন্দ ভরে চামর ঢোলায়। বসিয়া আছেন দেবী শ্বেত পদ্মাসনে, কর জোড়ে দাঁড়াইয়া যত ভক্তগণে। সুবাসিত ধূপ দীপ জলে মনোহর, শক্তিপদ কর জোড়ে দেখে নিরন্তর। শ্রী পঞ্চমীর ব্রত কথা। লোমেশ মুনির শ্রেষ্ঠ নিজ তপোবনে, সশিষ্য ছিলেন বসি আনন্দিত মনে। মুনিবর পৌলস্ত আসিয়া
সেই স্থানে সম্ভাষিয়া মুনিবরে কহিল যতনে। নানা আলোচনা শেষে লোমশ মুনিরে পৌলস্ত্য জিজ্ঞাসা করে অতি ভক্তি ভরে, কি করিলে নারী পতি সোহাগিনী হয়, তাহার বৃত্তান্ত ঋষি কহ সমুদায়। লোমশ কহিল তবে শুনি মতিমান, তাহার বৃত্তান্ত কথা করিব বর্ণন। পরম পবিত্র কথা অতি গুহ্য হয়, শ্রবণ করিলে ইহা সর্বপাপক্ষয়। একদিন লক্ষ্মী সহ দেব নারায়ণ, মধুর আলাপে মত্ত ছিল দুইজন। মলয় পর্বত মাঝে বৃক্ষ সমাকুলে, সুশোভিত ছিল সব ফল আর ফুলে। সরোবরে পদ্মবনে পদ্ম শোভা পায়, ফুলে ফুলে অলুকুল সদা গুঞ্জরয়। সহসা নারদা ঋষি আসিয়া সেখানে, ভক্তি ভরে প্রণমিল লক্ষ্মী নারায়ণ। নারদে দেখিয়া হরি জিজ্ঞাসে তখন, কিবা হেতু হে ঋষি তব আগমন। নারদ বিনয়ে কে হে দেব জনার্দনে, গিয়াছি হে প্রভু তীর্থ পর্যটনে। নানা তীর্থ ভূমি শেষে গিয়া মত্ত লোকে, দেখি নর নারী ভোগে দুঃখ আর শোকে। মর্তের দুর্দশা হেরি কাঁদে মোর প্রাণ, উপায় তাহার প্রভু করিন বিধান। কি কার্য করিলে মর্ত বাসি সুখে রবে, কোন ব্রত ফলে সব দুঃখ দূরে যাবে। বিদ্যা বুদ্ধি নাহি কারো নাহি কোন জ্ঞান, পাপ কর্মে সদা রত সবাই অজ্ঞান। লক্ষ্মী সরস্বতী দোহে ছেড়েছে সবারে, অন্যের লাগিয়া সবে হাহাকার করে। বিদ্যাহীন সবে তারা পাপ কর্মে রত, ধর্ম কর্ম ত্যাজি সবে পাপাচারে রত। কি কার্য করিলে প্রভু সবে শান্তি পায়, তাহার উপায় প্রভু বলিন আমায়। লক্ষ্মী দেবী বলে শুনো ওহে ঋষিবর, মহাপূর্ণ ব্রত আছে সংসার ভিতর। পূর্বে ইহা করেছিল দেবকন্যাগণ, সে ব্রত করিলে শান্তি পাবে নরগণ। কর জোড়ে ঋষিবর জিজ্ঞাসে লক্ষ্মী রে, সে ব্রতের কিবা বিধি বলিন আমারে। লক্ষ্মী বলে মন দিয়া শুনো তপোধন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি, পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী আর সরস্বতী করিবে অর্চন, লেখনী ও মৎস্যাধার করিবে স্থাপন। ফল মূল নৈবেদ্যাদি সাধ্য উপাচারে, যতনে করিবে পূজা বাণী কমলারে। 6 বর্ষ পরে ব্রত হবে উদযাপন, ব্রত ফলে শান্তি পাবে নর নারীগণ। লবণ বিহীন খাদ্য প্রথম বর্ষেতে, 2 বর্ষ হবিষান্ন খাবে বিধি মতে। 1 বর্ষ ফল মূল করিবে আহার, 1 বর্ষ উপবাস বিধান ইহার। শেষ বর্ষে যথারীতি হবে উদযাপন, ইহাতে মনের আশা হইবে পূরণ। ব্রত অন্তে ব্রত কথা করিবে শ্রবণ, প্রসাদ লইবে পরে যত ভক্তগণ। এ ব্রতের ফলে লক্ষ্মী সদা তুষ্ট রয়, কমলা অচলা রহে তাহার আলয়। বিদ্যার্থীর বিদ্যা হয়, ধনার্থীর ধন,
ধনিশ্চর্যে পূর্ণ হয় তাহার ভবন। স্বামী সোহাগিনী নারী গত ফলে হয়, পুত্র কন্যা পরিজন সদা সুখে রয়। অতএব ওহে ঋষি করহ গমন, মর্তধামে গিয়া কর ব্রত প্রচারণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দেবর্ষি তখন, মহানন্দে মর্তধামে করিল গমন। মর্তে আসি ঋষিবর ডাকি সর্বজনে, বলিল ব্রতের কথা পরম যতনে। এই ব্রত লেখা আছে ভবিষ্যৎ পুরাণে, সংগ্রহ করিয়া তাহা লিখিনু যতনে। দিনহীন শক্তিপদ অতীব অজ্ঞান, কৃপা করি দিও হরি শ্রীচরণে স্থান। শ্রী পঞ্চমী ব্রত কথা সমাপ্ত হইল, মনের আনন্দে সবে হরি হরি বল।